আসসালামু আলাইকুম। আজকে আবার যাচ্ছি আমরা, আজকে আবার মানে অনেক দিন পর আজকে এক জায়গায় পরিদর্শন করতে যাচ্ছি নদীতে। দেখা যাক একটি হাতছিপ এবং একটি ফাইবার নিয়েছি, টাটকিনি মাছ খায় কিনা দেখা যাক। অনেক দিন পর, আজকে প্রায় 1 মাস পর আজ মাছ ধরতে যাচ্ছি। তো চলুন যাওয়া যাক। রিক্সায় উঠে বললাম, দেখা যাক এখন নতুন বাস স্ট্যান্ড যাই। আজকে যাব শালনা বাজার। রাস্তা যে অবস্থা বাবারে, সিএনজি থেকে নেমে বললাম রসুলপুর বাড়ি উচ্চ বিদ্যালয়ের পাশেই এখানে ব্রিজ, আমরা ওপার যাব। আমি অন্তত এই ব্রিজের নিচ দিয়ে পার হব, এই হাইওয়ে চেষ্টা করবো না হাইওয়ে পার হওয়ার, কারণ এখন খুবই স্পিডে গাড়ি যাচ্ছে। রাস্তার নিচ দিয়ে ওই পাশে যাব, এখান থেকে বেশি একটা না, 2-3 মিনিটের পথ। এই যে রসুলপুর ব্রিজের নিচ দিয়েই পার হচ্ছি। এখান থেকে 3-4 মিনিট হাঁটলে পরেই আমরা নদীর ঘাট পাবো। চলুন আমরা নদীর কাছে গিয়ে কথা বলতেছি। হাঁটা শুরু করলাম, সামনে দেখতেছি কিছু শিকারি আসতেছে, তাদের সাথে কথা বলবো। এই যে মাছ মারছে কিনা জানি না। কি অবস্থা কাকা, ফিরে এলেন কে? খায় না টাটকিনি না, দেখতে এলাম একটু আর কি। কি অবস্থা? কোনো মাছই বলে খায় না, দেখতেছি শিকারিরা ঘুরে আসতেছে যে সব। মূলত মাছ শিকার করা তো নয়, আজকে আমরা বছরের প্রথম টাটকিনি মাছ কেমনি কি সেই পরিদর্শনের জন্য আসতেছি। দেখা যাক, এখনও নদীতে যাওয়া হয় নাই। মাছ ভাগ্যের ব্যাপার, কে কখন পাবে তার কোনো গ্যারান্টি নেই, আর কখন বসি খাবে তারও কোনো গ্যারান্টি নেই। তো যাওয়া যাক। আমরা রেল ক্রস অলরেডি পেয়ে গেছি, সামনে রেল লাইন। এখান থেকে আর মনে হয় 1.5 মিনিট, 1-1.5 মিনিট হাঁটছি, আর 1-1.5 মিনিট। আমরা আলহামদুলিল্লাহ নদীর কাছারে চলে এসেছি। শিকারি দেখা যাচ্ছে এই পাশে একটা, এই যে আমার কাকা এই পাশে। কি অবস্থা কাকা? বিশাল ভাঙন, ওইদিকে তো চটান পড়ে গেছে গা। এর আগে আসছিলেন কিন্তু একদিন? হুম, তো এখানে তো শিকারি প্রচুর বসে মনে হয়, অন্য মাছ, বড় মাছ মারার জন্যে, বোয়াল মারার জন্য। টাটকিনির কোনো ওয়াশই দেখতেছি না এবার। আবহাওয়া মনে হয় একটু খারাপ, এই কারণে কোনো মাছ মারতে হয়নি। আসছেন কখন? 1 ঘন্টা, ও আচ্ছা আচ্ছা। তবে 4টার করে মাছ আসতে আরো 2-4 ঘন্টা লাগবো। ওইটাই দেখি কি অবস্থা কি হয়। আমরা আসলাম ওই চেক করার জন্যই, মানে গেল বছর মারছিলাম, কিন্তু এবছর তার আশা হয় নাই। বললাম একটু পরিদর্শন করে আসে, দেখে আসি পরিবেশ কেমন। পরিবেশ তো সুন্দর, পানির কালার এসে গেছে, মাছ তো উচিত খাওয়ার কথা। এই পাশে কি টাটকিনি খায়? হাতের ডান দিকে এদিকে আমাদের সেই পরিচিত মুখ, আমাদের শুকুর কাকা আগে চলে আসে। একটু আগে পাঠিয়ে দিয়েছিলাম জায়গা পরিদর্শনের জন্য। কি অবস্থা কেমনি কি? কিছুই কর নাই একবারও না, গাড়া ফেলায় দেখা লাগবে একটু একটু। ও ওই পাশে তো দেখতেছি শিকারি, ভালো শিকারি এসে। ও বাবা, দিছো কতখানি গাড়া? শীতের শুরুতেই পরিদর্শনে এসে পরিবেশ যা দেখতেছি, এই বছর কাটাম খুব কম, খুবই কম। দেখি সামনে শিকারিগুলো কথা দেখি কি অবস্থা। তো কি অবস্থা? না, প্রথম প্রথম এরকম হবে কিছু একটা, তাই না? তারপরে না আস্তে আস্তে সিজন যখন ভালো শুরু হবে তখন। আসছিলেন কি আজকে প্রথম, নাকি এর আগে আসছিলেন একবার?
3 দিনে কি হয়েছিল দু একটা? 3 দিনের মধ্যে ঘুরে গেলাম, প্রথম দিন ঘুরে গেছিলাম, তারপর নিজে দুটা পুরি মারছিলাম। সরবটি হুম, টাটকিনি তাই নাকি? এই জায়গায় বসছিলেন? না, সরবটি টাটকিনি এখনো খায় না। ওস্তাদরা মনে হয় নেট ভিজাইছে কি মাছ দিয়ে। টাটকিনি আছে। যাক আলহামদুলিল্লাহ, টাটকিনি তাহলে দেখতে পাবো না। ও ভালো সাইজের টাটকিনি তো দেখা যায়। আসছিলেন কখন? আমরা আসছি 12টার দিকে। 12টার দিকে। এইখানেই মারছেন? হ্যাঁ, 12টার দিকে এসে একটা টাটকিনি। আজকে প্রথম না আরো আসছিলেন এর আগে? আসলাম 4-5 দিন আগে। মারছিলেন তো একটা পাইছিলাম 4-5টা। টাটকিনি। হুম, ওয়েদার একটু খারাপ মনে হয় এখন, এই কারণে না? আবার খানা। আমরা এই বছর প্রথম আজকে আসলাম একটু দেখার জন্য কি অবস্থা না অবস্থা। গেলবার ভালোই মার হয়েছিল, হ্যাঁ, আর এবার চটান হয়ে গেছে, দিক দিয়ে মাটি পড়ে গেছে অনেক। আগে এখানে গভীর ছিল প্রথম কিছুদিন আগে। এইখানে, এইবারই হ্যাঁ, খোঁজই পাইনি আমরা। 10-12 দিন আবার হয়তো আবহাওয়া পরিষ্কার হলে খাইতে পারে। পরিষ্কার হলে হয়তো খাইতে পারি। অনেক জায়গায় ঘুরে ফিরে এইখানেই দেখলাম আল্লাহ রসুল নামে বিসমিল্লাহ বলে এখানে বসে পড়ি। অনেক লোক এখানে শিকার করছে দেখা যায়, তো এখানে বসবো, যা হয় হোক, কপালে কি আছে আজকে দেখা যাক। সাথে থাকুন আপনারা। আজকে মাছ ধরলেও দেখাতে পারবো, না ধরলেও দেখাতে পারবো, কারণ আজকে আমরা পরিদর্শনে কি করতে পারবো যাই না। আর এখন প্রায় 3টা বাজে, দেখা যাক, আল্লাহ ভরসা। দোয়া করবেন সবাই আপনারা আজকে যেন মাছ ধরতে পারি। আলহামদুলিল্লাহ বন্ধুরা, বসি ফেললাম বাসি রুটি দিয়ে আর কি, ফ্রিজে ছিল সেই রুটি দিয়ে। তারপরে এখন আবার দেখি টাটকা করে নতুন করে রুটি তৈরি করে ফেলে দেখি কী হয়। নদী, শান্ত পরিবেশ। গেল বছর এইসব পয়েন্ট দিয়ে প্রচুর পরিমাণে টাটকিনি মাছ শিকার হয়েছে। এবছর আজকে প্রথম। প্রায় 1 মাস যাবৎ বসেছিলাম, অফিসের কাজ, ব্যক্তিগত চাপের কারণে নদীতে আসা হয় না, আপনাদের আপডেট দেওয়া হয় নাই। আশা করি এখন থেকে মাঝে মাঝে আপডেট পাবেন, কি হয় না হয় অবশ্যই জানাবো। তো নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অনেকদিন ভিডিও আপলোড না দেওয়ার কারণে আমার ভিডিও রিচ কমে গেছে। আশা করি সবাই আমার কষ্টটা বুঝতে পারবেন। দুপুরে ডিউটি শেষ করে আসার পরে আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য চলে আসলাম। চতুর্দিকে নদী পরিবেশ খুব সুন্দর, দেখা যাক আজ কি হয় আর কি। দুই একটা মাছের ওয়াশ দেখা যাচ্ছে বন্ধুরা। কিছুদিন আগে নাকি ভালো মাছের মায়ের হয়েছে টাটকিনি। এক আঙ্কেল বলল 14টা টাটকিনি প্রায় 2 কেজির মতো হয়েছে। তাহলে বুঝতে পারছেন টাটকিনির সাইজ কেমন। আর নদী একদম শান্ত হয়ে আছে। এই পাশে এক আঙ্কেল আসতেছে, দেখা যাক তিনি কি মাছ ধরছে, কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম কাকা। কিছু হয় নাই? আসছিলেন কখন? কখন আসছিলেন? আইছিলাম 10টার দিকে। সকাল 10টা? 9টার দিকে। এর আগে আসছিলেন কি একদিন? আর পাইতো ডেলি বাড়ি বলে মারাই না তো। মারার নাই? না, কই মারাই না, এর আগে মারেন নাই? এর আগে আমি গোলা থাকতে বালি মারছি। পানি ঘোলা থাকতে? মানে ঘোলা পানিতে খাইছে, পরিষ্কার পানি হওয়ার পর আর খাইতেছে না? কি বলে? হ্যাঁ, মেন প্রবলেম ওটাই তো আঙ্কেল, হিট দেয়। তো বন্ধুরা বুঝতে পারলেন, আগে পানি বেশি থাকতে তখন মাছ মার হয়েছে, কিন্তু এখন পানি হিট দেওয়ার কারণে
আমার টোনটি আস্তে আস্তে ডুবে গেল কেন? ও শিট, মনে টিপ দিছিল একটা। তো নদীর মেন প্রবলেম এখন দাঁড়াইছে হিট দেওয়া। এটা ইলেকট্রিক হিট দিয়ে মাছ সবগুলাই মেরে ফেলে, কি বলবো। আর দ্বিতীয়ত চায়না দুয়ারি, একমাত্র এই চায়না দুয়ারির কারণে পুরা বাংলাদেশ ছেয়ে গেছে। কোথাও মাছ, একটা রেণুপোনা থেকে সব পোনায় মাছ উঠায় নেয়। তো দেখা যাক, আজকে আসলাম, কতক্ষণ কি হয়। সাথে থাকুন, পুরো ভিডিওটি অবশ্যই উপভোগ করবেন। যথেষ্ট সুন্দর জায়গা বন্ধুরা, তবে কি কারণে এখনো বসি খাচ্ছে না মাছে এটা বলা মুশকিল। তবে কিছুদিন যাবত আবহাওয়া খুব খারাপ যাচ্ছে, এই কারণে হয়তো কয়েকদিন আগে নাকি ভালো মাছ বসে নিছে। নদীতে মনে হয় কোনো ছোট মাছও নেই, যে পরিবেশ দেখতেছি, কিন্তু মাঝে মাঝে টাটকিনি ওয়াশ দিচ্ছে। সূর্য উঠছে বিকেল বেলায় অল্প একটু। দেখি আজকে, তারপরে হয়তোবা শনিবারের দিন আবার আসবো। সন্ধ্যা পর্যন্ত অন্তত দেখে যাই। ভাগ্যের মাছ মারা, কখন লেগে যায় কখন বসি খায় কোনো গ্যারান্টি নেই। দুই থেকে আড়াই ঘন্টা সময় দেখলাম বন্ধুরা। পরিবেশ খুব ভালো, আলহামদুলিল্লাহ। আশা করছি লং টাইম সময় দিলে মাছ শিকার করা যাবে। তো এখন প্রায় 5টা বাজে, আমি 3টার সময় আসছিলাম, 2 ঘন্টা হয়ে গেছে। একটা চাপ পাইছি, তো আর আশপাশে প্রচুর টাটকিনির ওয়াশ আছে। তো মনে হয় আবহাওয়া ভালো হলে মাছে বড়শি খাবে। তো আজকের এই আপডেটটা অবশ্যই একটি মাছ শিকারের মোক্ষম আপডেট হবে, কারণ টাটকিনি মাছ একটু আবহাওয়া ভালো হলেই বড়শি টানে বেশিরভাগ। আর কয়েকদিন যাবত আবহাওয়া খারাপ যাচ্ছে, রোদ উঠতেছে না। পরিবেশটা দেখতে পাচ্ছেন সামনে কত সুন্দর, এই যে কাটামের পাশেই। অনেক দূরে বসে ফেলতে হচ্ছে বন্ধুরা, আমার টোন দেখা যাচ্ছে না। ওই যে টোন, আশা করছি 2-1 দিনের ভিতরে আপনাদের টাটকিনি মাছ ধরে দেখাতে পারবো ইনশাল্লাহ। তো আজকে একজন 2টা টাটকিনি ধরছে, আর একজন একটা, এই মূলত মাছ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।